হাই, গুড মর্নিং সবাইকে। আজকে আমি একটা ইউনিক জিনিস রান্না করছি। এটা হচ্ছে একদম ছোট যে কাঁচা কলাটা থাকে সেটা। বড় কাঁচা কলা কিন্তু সচরাচর বাজারে পাওয়া যায়, এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না। আমার একটা ফ্রেন্ডের বাড়িতে হয়েছিল, আমি খুব খেতে ভালোবাসি বলে ও আমাকে এটা দিয়েছে। আর এটা সর্ষে বাটা দিয়ে আমি চচ্চড়ি করেছি। এম কাফিন থেকে বাই ওয়ান গেট ওয়ান অফারে এই দুটো অর্ডার দেওয়া ছিল, তো দেখলাম এসে গেছে। এই ক্রিমটা অনেক দিন ধরে আমার নেওয়া হচ্ছিল না। যাই হোক, সন্ধ্যাবেলা রেডি হয়ে আমি মা আর সৌমি গেছিলাম ফ্রিজ কিনতে। আমরা কলকাতার যে রুমটায় রেন্টে থাকি সেখানে একটা ফ্রিজ ছিল না, আমাদের খুব অসুবিধা হচ্ছিল, তাই ফ্রিজটা কিনে আনা হয়েছে। আর ফ্রিজ কেনার আনন্দে আমরা একটু মোমো পার্টি করেছি। আর এটা ওয়াও, এর চিজ মেল্ট মোমো খেতে মোটামুটি লেগেছে আমার, আমি ফার্স্ট টাইম খেলাম। আর এই চিজ বার্গারটা, আর সব থেকে ফেভারিট যেটা আমার, চিকেন চিজ ফ্রাই মোমো, এটা অসাধারণ খেতে লাগে আমার। যাই হোক, আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।